হ্যালো স্টুডেন্টস, চলো একটু গাছপালা নিয়ে পড়াশোনা করি। আমরা মনোকট প্ল্যান্ট এবং ডায়কট প্ল্যান্ট সম্বন্ধে পড়েছি। মনোকট এবং ডায়কটটা কি? মনোকট হচ্ছে মনোকটিলিডেনাস সিড, যে সিডে একটা কটিলিডন থাকবে, মানে একটা বীজপত্র থাকবে। যেমন এক্সাম্পল ভুট্টা, জিয়া মেজ। ভুট্টার যে আমরা দানাগুলো খাই না, ওটা একটাই বীজপত্র। যেহেতু ওটা একটাই বীজপত্র থাকে, সেই জন্য ওটাকে বলা হচ্ছে মনোকটিলিডন। আর ভুট্টা গাছকে, জিয়া মেজ গাছটাকে, প্ল্যান্টটাকে বলা হয় মনোকটিলিডনাস প্ল্যান্ট। আবার এদিকে আমরা মটর খাই, মটরশুঁটি এখন বাজারে খুব পাওয়া যাচ্ছে। তোমরা মটর নিয়ে দেখবে, মটর দেখো দানাগুলো সব লেগে রয়েছে। এই যে সূক্ষ্ম এই অংশটা দিয়ে দানা লেগে রয়েছে। এই দানাগুলোকে আমরা এখান থেকে যদি প্রেস করি, এই দেখো প্রেস করলে আমরা দেখলাম এই দানার খোসাটা বেরিয়ে গেল। এই যে এটা হচ্ছে খোসা, এই যে খোসা, আর যে দুটো কটিলিডন আলাদা হয়ে গেল। দেখো এই একটা কটিলিডন, এটা কোথায় ছিল? সিডে ছিল। সিড যে বীজপত্র, সিডের মধ্যেই কটিলিডন থাকে। সিডটা দেখো এখানে দুটো টুকরো, তার মানে কি? এটা ডায়কট সিড, তার মানে এটা ডায়কটিলিডনাস সিড। তার মানে যে গাছে, এই মটর গাছে যে গাছে ডায়কটিলিডনাস সিড থাকে, সেই গাছটাকে বলা হচ্ছে ডায়কটিলিডনাস প্ল্যান্ট। এই যে দুটো কটিলিডন। তোমরা ধান দেখবে, ধানের খোসাটা ছাড়ানোর পর দেখবে একটা চাল বেরোলো, ওটাও হচ্ছে মনোকটিলিডনাস সিড। তাহলে ধান গাছকে কি বলবো? অরাইজা স্যাটাইভা। ওটাকেও আমরা বলবো মনোকটিলিডনাস প্ল্যান্ট। তাহলে আমরা মনোকট এবং ডায়কট বুঝতে পারলাম। এবার স্টোমাটা কোথায় থাকে? স্টোমাটা আমার ট্রান্সপিরেশন পড়তে গিয়ে দেখেছি, স্টোমাটা থাকে মনোকটিলিডনাস প্ল্যান্টের লিফে থাকে, আর ডায়কটিলিডনাস প্ল্যান্টের লিফেও থাকে। আমি এখানে মনোকটিলিডনাস প্ল্যান্টের লিফ জোগাড় করতে পারিনি। তোমরা তাল, সুপুরি, নারকেল এগুলো সব মনোকট প্ল্যান্ট। কলা, এগুলো সব মনোকট প্ল্যান্ট। তাহলে কলা গাছের পাতা নিশ্চয়ই তোমরা দেখেছো দুদিকটা একই রকম। যদি বলো যে না, দুদিকটা একরকম না, তলায় একটা পাউডার মতো থাকে, হ্যাঁ ওটা গাছেরই একটা অংশ, ওটা তলাটাকে ওইভাবে রেখেছে প্রোটেকশান দিয়ে, কিন্তু একই রকম দেখতে। ওই জন্য মনোকটিলিডনাস প্ল্যান্টের লিফকে বলা হয় বাইল্যাটারাল লিফ। আইসো মিন্স সিমিলার, বাই মানে দুদিকে, মানে আপার সারফেস, লোয়ার সারফেস, উপরিতল, নিম্নতল, দুদিকই একরকম দেখতে। বাই ল্যাটারাল মানে কি? পাশাপাশি। ল্যাটারাল মানে পাশাপাশি, তার মানে হচ্ছে কি? ওপর নিচ। তাহলে বাইল্যাটারাল লিফ কোথায় দেখা যায়? মনোকট প্ল্যান্টে। আর ডায়কট প্ল্যান্টে কি দেখা যায়? এই দেখো ডায়কট প্ল্যান্টে একটা জবা পাতা নিয়ে এসেছি। এটা অন্য রকমের জবা। এই যে জবা পাতা, বিরাট বড় পাতাটা। এই দেখো ডায়কট প্ল্যান্টের ক্ষেত্রে কি হয়? দুটো সারফেস আলাদা। দেখো দুটো সারফেস আলাদা। এটা হচ্ছে আপার সারফেস, এটা হচ্ছে লোয়ার সারফেস। দেখো লোয়ার সারফেসে ভেনলেটগুলো সব পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই দেখো এত সূক্ষ্ম সব ভেনেশন, রেটিকুলের ভেনেশন মানে জালের মতো ভেনেশনগুলো। এগুলোর কাজ কি? এগুলোর ভেতর দিয়ে তো জলটা সাপ্লাই হচ্ছে গাছে, এই পাতার প্রত্যেকটা অংশে এর ভেতর দিয়েই তো জলটা সাপ্লাই হচ্ছে। ভাস্কুলার বান্ডিল আছে, ভাস্কুলার বান্ডিল দিয়ে জাইলেম আছে, জাইলেম দিয়ে জল সাপ্লাই হচ্ছে। আবার ফ্লোয়েম আছে ভাস্কুলার বান্ডিলে, এইখানে যে ফুড ফর্মেশন হচ্ছে, এই ফুডগুলো আবার ফ্লোয়েম দিয়ে আবার সারা শরীরে ছড়িয়ে পড়ছে প্ল্যান্ট বডির। তাহলে এইটা হচ্ছে ডায়কট প্ল্যান্টের
লিফ। ডাইকট প্ল্যান্টের লিফে আমরা কি দেখছি, আপার সারফেস আর লোয়ার সারফেস আলাদা, দেখতে আলাদা। এটা হচ্ছে একটু স্মুথ আর এটা হচ্ছে একটু রাফ। ভেনেশন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, এখানে ভেনেশন অত পরিষ্কার দেখা যাচ্ছে না। এটা হচ্ছে কি ওই লঙ্কা জবা গাছের পাতা। তো এই তাহলে আমরা কি দেখলাম, ডাইকট প্ল্যান্টের লিফ ডরসি ভেন্ট্রাল মানে তার একটা ডরসাল সাইড থাকবে, একটা ভেন্ট্রাল সাইড থাকবে। ডরসাল মানে পিঠের দিকটা থাকবে, আর ভেন্ট্রাল মানে অঙ্ক দিকটা থাকবে। তার মানে কি ডাইকট লিফের দুটো সাইড থাকবে, দুটো আপার সারফেস লোয়ার সারফেস, দুটো সাইড দু রকমের দেখতে ডিফারেন্স আছে। ওই জন্য তাকে বলা হচ্ছে ডরসি ভেন্ট্রাল লিফ, মানে ডরসাল সাইড থাকবে, ভেন্ট্রাল সাইডও থাকবে, তাই জন্য একে বলা হচ্ছে ডরসি ভেন্ট্রাল লিফ। তাহলে আমরা কি জানলাম, মনোকট প্ল্যান্টের লিফ আইসো বাইল্যাটারাল লিফ, আপার সারফেস লোয়ার সারফেস একই রকম দেখতে। আর ডাইকট প্ল্যান্টের লিফ হচ্ছে ডরসি ভেন্ট্রাল লিফ, তার মানে ডরসাল সাইড এবং ভেন্ট্রাল সাইডে ডিফারেন্স আছে। হয়ে গেল। এবার আমি আসতে চাইছি ট্রান্সপিরেশনের ক্ষেত্রে। দেখো আমরা জানি ট্রান্সপিরেশনে লিফ সারফেস যত বেশি হবে তত স্টোমাটার সংখ্যা থাকবে বেশি এবং তত ট্রান্সপিরেশন বেশি হবে। তাহলে দেখো এত বড় লিফটা, এর যা ট্রান্সপিরেশন হবে, এই ছোট্ট স্পাইডার প্ল্যান্টের লিফটা, এর কি সেম ট্রান্সপিরেশন হবে? না, কম হবে। কেন? এর তো সারফেস এরিয়াটা কম। এই যে নেরিয়াম করবি যেটা অলিয়েন্ডার, এর দেখো সারফেস এরিয়া কত কম, তাহলে এর ট্রান্সপিরেশন রেট কম থাকবে। আর তাছাড়াও এদিকে সানকেন স্টোমাটা থাকে, ও সানকেন স্টোমাটা দিয়ে ট্রান্সপিরেশনটাকে কন্ট্রোল করে। তো আমরা কি দেখলাম, আরেকটা কথা, সেটা হচ্ছে কি মনোকট প্ল্যান্টের আইসোবাইল্যাটারাল প্ল্যান্টের আপার সারফেস এবং লোয়ার সারফেস দুটো সারফেসেই প্রায় সেম অ্যামাউন্টের স্টোমাটা থাকে। কিন্তু ডাইকট প্ল্যান্টের লিফের ক্ষেত্রে এখানে ভেন্ট্রাল সাইডে বেশি অ্যামাউন্টের স্টোমাটা থাকে, খুব কম থাকে ডরসাল সাইডে। আর আইসোবাইল্যাটারাল লিফ মনোকট প্ল্যান্টের মনোকট লিফে কী আছে, দুটো সারফেসেই ডরসাল ভেন্ট্রাল দুটো সারফেসেই প্রায় সমপরিমাণ স্টোমাটা থাকবে। কিন্তু ডাইকট প্ল্যান্টের ভেন্ট্রাল সাইডে বেশি থাকবে, ডরসাল সাইডে খুব কম থাকবে, না থাকার মতো। ওকে, তাহলে আমরা এটা কি স্টোমাটা পড়ে নিলাম, ডাইকট প্ল্যান্টের লিফ এবং মনোকট প্ল্যান্টের লিফে আমরা ডিফারেন্স বুঝলাম। এরপর বললাম কি ট্রান্সপিরেশন রেট বেশি হবে, যে যত বড় সারফেস এরিয়া থাকবে তার ট্রান্সপিরেশন বেশি হবে, কারণ তার অনেকগুলো স্টোমাটা থাকবে। সেই তুলনায় দেখো এটা হচ্ছে সরু একটা ন্যারো লিফ, করবি অলিয়েন্ডার নেরিয়াম ইন্ডিকাম, এটার লিফে দেখো সারফেস এরিয়া কত ছোট এবং ন্যারো, তাহলে এর ট্রান্সপিরেশন রেট কম হবে। আচ্ছা, এরপরে দেখো এই পাতাবাহার গাছের পাতাটা কি গ্লজি, তার মানে উপরে ওয়াক্সের ব্যাপার আছে, মোমের কোনো ব্যাপার আছে, সেই জন্য পাতাটা খুব গ্লজি, পাতাটা খুব স্মুথ। তাহলে এই গ্লজিনেসের জন্য ট্রান্সপিরেশন কন্ট্রোলড হয়, মানে গ্লজিনেসের জন্য ট্রান্সপিরেশন কম হয়। ওকে, এখানেও মোরলেস স্মুথ। তাহলে এই স্মুথনেস কিসের জন্য আসে, এই গ্লজিনেস মোমের প্রলেপ থাকে, সেই জন্য মোমের প্রলেপ কেউ দিয়ে দেয়নি, এটা গাছেরই ন্যাচারাল, তো এটার জন্য ট্রান্সপিরেশন রেট কন্ট্রোলড হয়। আচ্ছা, এবার দেখো একটা পেরিয়াঙ্কেল গাছের ভিঙ্কারোজিয়া নয়নতারা গাছের পাতা, এরও সারফেস এরিয়া কত ছোট, এও ডাইকট প্ল্যান্ট। কী করে দেখো, আপার সারফেস একটা ডরসাল সারফেস, এটা ভেন্ট্রাল সারফেস। দেখো এই যে সব ভেনগুলো, এটা হচ্ছে মিড ভেন মধ্যশিরা, আর এগুলো সাইড ভেনলেট বলে, সব জায়গা দিয়ে ওয়াটার কন্ডাক্টেড হচ্ছে, যাই এখানে ভাস্কুলার বান্ডেল আছে। আবার ফ্লোয়েম থেকে খাবার তৈরি করছে, ফ্লোয়েম খাবারগুলো এই গ্রিন এরিয়াতে খাবার তৈরি হচ্ছে, সেই খাবার আবার ফ্লোয়েম এখান দিয়ে কন্ডাক্ট করছে
হোল প্ল্যান্ট বডিতে। তো এটাও তাহলে সারফেস এরিয়া কম, তাহলে এরও ট্রান্সপিরেশন রেট কম হবে। আচ্ছা, এবার দেখছি এটাও একটা পাতাবাহার, এরও গ্লজিনেস আছে, তার মানে ওয়াক্সে প্রলেপ আছে, সেই জন্য এর ট্রান্সপিরেশন রেট কম হবে। এটা দেখো, এটাও এক ধরনের ভ্যারিগেটেড পাতাবাহার। এ কী করছে, এর ওপরে থিকনেস আছে, পুরু আছে, এই থিকনেসের জন্য ট্রান্সপিরেশন রেট কম হবে। আবার এই যে স্মুথনেস আছে, গ্লজিনেস আছে, এর জন্য ট্রান্সপিরেশন রেট কম হবে। তাহলে মনোকট প্ল্যান্ট, ডাইকট প্ল্যান্ট শিখলাম। তারপরে প্ল্যান্টের লিফ স্টোমাটা কোথায় থাকে, মনোকট প্ল্যান্টের লিফ স্টোমাটা কোথায় থাকে, এগুলো আমরা প্র্যাকটিক্যাল করলাম। ওকে, thank you, love you all.